একটা মানে লালের ভিতরে কিন্তু চমৎকার একটা মোটর। আর এই জিনিসটা একটু এখানে আপনারা দেখেন যে অটোমেটিক সার্কিট ব্রেকার কিন্তু এখানে দেওয়া আছে। অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু মোটরটা বন্ধ হয়ে যায়, কিন্তু আবার খুলে ওয়াশ করা যায়। অনেক ব্লেন্ডারে আপনারা দেখেন যে খুলে ওয়াশ করা যায় না, দেখেন এটা কিন্তু খুলে ফেলছি। এটাও কিন্তু 6 ব্লেড এবং 100% সামুরাই ব্লেড, মানে নষ্ট হওয়ার মতো কোনো অপশনই কিন্তু ইনশাল্লাহ নাই। আর যে লক করে দিলেন এখন আপনি চালান, এটা নষ্ট হওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই। দেখেন কিভাবে এটা চলতেছে। তো এই দেখেন এইভাবে যখন চলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো মিয়াকো কোম্পানির 2000 এসপি একটা স্টিলের ব্লেন্ডার দেখাবো, যেটা 4 জগের সবচাইতে কোয়ালিটিফুল কিন্তু একটা ব্লেন্ডার আজকে দেখাবো। তো যেটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সুমাই রিডার্স থেকে কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার, সেটা 2000 এসপি, মানে বাংলাদেশে এই প্রথম 2000 এসপির কিন্তু একটা ব্লেন্ডার দেখাবো। সেটা হচ্ছে আপনাদের 4 জগের। যারা এই ব্লেন্ডারগুলো দেখতেছেন, দেখেন এখানে চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু আজকে বাজারে আসছে। আর আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে মিয়াকো পার্স অফ ইউর লাইফ। এটার মডেল যেটা আছে, মডেলটা হচ্ছে আপনার স্টিলো মিক্সার গ্রাইন্ডার। এটার মডেল হচ্ছে স্টিলো মিক্সার গ্রাইন্ডার। আর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেটা কি কি এটার ভিতরে আপনারা করতে পারবেন, আর এটা আপনারা কিভাবে ইউজ করবেন। আর মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ যখনই নতুন আসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে বেশি কথা না বলে আপনাদেরকে যে জিনিসটা আমরা দেখাবো সেটা হচ্ছে এইটার যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা শুধু আপনারা দেখেন। এই যে জগটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা, যেটা আপনারা যদি পানির ভিতরে একেবারে পানির ভিতরে যদি আপনারা 10 বছরও রেখে দেন, সেটা আপনার কখনো জংমরিচা পড়বে না। আর আমি আপনাদেরকে 10 বছরের গ্যারান্টি দিব, যদি আপনার 10 বছরের ভিতরে যদি এই স্টিলটা কালো হয়ে যায়, জংমরিচা পড়ে যায়, এই ধরনের যদি কোনো সমস্যা হয়, কালার ডিসকালার হয়ে যায়, 10 বছরের ভিতরে আপনাদেরকে কিন্তু আমরা এই স্টিলের বাটিটা সম্পূর্ণ চেঞ্জ করে দেব টাকা ছাড়া। 10 বছরের গ্যারান্টি থাকবে। তো আপনারা বেসিক্যালি অনেক ব্লেন্ডার দেখছেন যে এই নিচটা কিন্তু প্লাস্টিকের থাকে, আর এটা কিন্তু ভাইয়া প্লাস্টিকের না, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল। এবং এটার যে ফিটনেসটা আছে আমি আপনাকে দেখাই। ফিটনেসটা দেখলে আপনারা বুঝবেন যে কতটুকু প্রত্যেক একদম মেটালের। মানে অনেক সময় দেখা যায় হাত থেকে যদি অ্যাক্সিডেন্টলি পড়েও যায়, সেটা আপনার ভাঙার মতো কোনো অপশন কিন্তু নাই। এ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা। আওয়াজটা বোঝা যায়? জি। তো যারা সরাসরি এসে দেখবেন তারাও কিন্তু বুঝতে পারবেন যে এটা পুরাটাই কিন্তু একটা স্টিলের পাত দিয়ে তৈরি করা, মানে নষ্ট হওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। আর এই যে জগটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত আপনারা মশলাও করতে পারবেন, জুসও করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে হচ্ছে এটার ব্লেড কিন্তু হচ্ছে আপনার 6 ব্লেড এবং 100% সামুরাই ব্লেড। ঠিক আছে, এটা আপনার নষ্ট হওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই। এই ব্লেডের জন্য কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে, মানে এটা ভাঙবে না, ফাটবে না, এই ধরনের কোনো সমস্যা হবে না, জংমরিচা পড়বে না। এই ধরনের কোনো প্রবলেম হলে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। আর এখানে আপনারা বেসিক্যালি যে কথাটা বললেন যে ঢাকনাটা ভেঙে যাবে কিনা, ঢাকনাটা দেখেন সম্পূর্ণ আনব্রেকেবল। এটা আপনার পড়লে ভাঙার ফাটার মতো কোনো অপশন নাই, একদম পিওর ফাইবারের। আর এটা হচ্ছে আপনারা জুসও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার মানে মাংস কিমা টিমা যদি করতে চান, কিংবা বেশি করে যদি বেশি পরিমাণ করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে করবেন। আর রেগুলার মশলা যেটা দিয়ে করে, সেটা হচ্ছে রেগুলার মশলা করবেন হচ্ছে এটা দিয়ে, মিডিয়ামটা। হ্যাঁ, মিডিয়াম। এটা কি করতে পারবেন আপনি, এইটাও দেখেন বাংলাদেশে এই প্রথম কিন্তু একটা জিনিস যে মশলার বাটিতেও কিন্তু কোম্পানি 6 ব্লেড করছে। আপনারা অনেক ব্লেন্ডার দেখবেন যে 4টা ব্লেড, 2টা ব্লেড সবসময় দেখছেন। আর এটা একদম আপডেট যে একেবারে 6টা কিন্তু ব্লেড, মানে এটা এই প্রথম কিন্তু আসছে আপনার 6 ব্লেড। এটার ভিতরে করতে পারবেন কি, মাংসের কিমা, আদা রসুন পেঁয়াজ মরিচ, এই ধরনের যা আইটেম আছে সব আপনি এখানে করতে পারবেন। ভিজা জাতীয় সব মশলা এখানে। প্লাস আপনি আরেকটা করতে পারবেন হচ্ছে শুকনা মশলা, আপনি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লং, এলাচি। 350 গ্রাম হচ্ছে এই বাটিটা। এটার ভিতরে আপনার 250 গ্রাম মশলা কিন্তু একসাথে করতে পারবেন। এবং ঢাকনাগুলো থাকবে হচ্ছে এয়ারটাইট, ধরে রাখতে হবে না, রেখে আপনি ইজিলি ভাবে কাজ করতে পারবেন। এই হচ্ছে 3টা জগ থাকবে, পাশাপাশি কিন্তু একটা ফাইবারের জগ থাকবে। কি করতে পারবেন, এটার ভিতরে আপনারা ফ্রেশ জুস করতে পারবেন। ফ্রেশ জুস, যেমন বাচ্চারা জুস খেতে চাইলে অনেক সময় সাবা থাকলে খেতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেশ জুস করার জন্য এই ছাকনিটা ব্যবহার করবেন। ধরেন ছাকনিটা এখানে বসায় দিলেন, বসায় দেওয়ার পরে ছোট ছোট টুকরা টুকরা করে এখানে ফলটা দিলেন, জাস্ট এটাকে লক করে লাগাই দিবেন, তাহলে আপনার জুসটা কিন্তু ভিতরে বের হয়ে যাবে। জুসটা বের হয়ে যাবে, ছাবাটা কিন্তু ভিতরে থেকে যাবে, লিকুইডটা চারপাশে থাকবে। আর যদি আপনারা ফ্রেশ জুস না করতে চান, যদি প্রপারলি ভাবে শুধু জুস করতে চান,
তো সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু জুসটা এখানে ডাইরেক্টলি করতে পারবেন, ঠিক আছে। তো এই যে জিনিসটা দেখেন আপনারা, এটা কিন্তু আবার খুলে ওয়াশ করা যায়। অনেক ব্লেন্ডারে আপনারা দেখেন যে খুলে ওয়াশ করা যায় না, দেখেন এটা কিন্তু খুলে ফেলছি। এটাও কিন্তু 6 ব্লেড এবং 100% সামুরাই ব্লেড, মানে নষ্ট হওয়ার মতো কোনো অপশনই কিন্তু ইনশাল্লাহ নাই। আর এটাকে আবার এভাবে ধুইয়া মুইসা আবার এখানে কিন্তু আপনি লাগাই দিতে পারবেন। এখন আসেন হচ্ছে 2SP কি জিনিস, 2SP এটাকে কি বলা হয় সেটা আমি আপনাকে বুঝাই দিতেছি, তাহলে আপনি বুঝবেন। অনেকে বলেন যে ভাই 2SP মানে কি 2000 ওয়াট, এরকম কিন্তু না। 1SP কে বলা হয় 750 ওয়াট, আর 2SP কে বলা হয় হচ্ছে আপনার 750 মানে 750 এ হচ্ছে আপনার 1500 ওয়াট, বুঝতে পারছেন। মানে আপনার হলুদ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লং, এলাচি এইটার ভিতরে সব ধরনের মশলা আপনি করতে পারবেন। যদি আপনার মশলাটা না হয় ইনশাল্লাহ আপনাদের টাকা আমরা আপনাদেরকে ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কারণ অনেক বলতে পারেন যে ভাই আপনি কেন করে দেখাইলেন না। ভাই যে গরম, এদিকে মনে করেন আপনাদের জন্য ভিডিও করি ইনশাল্লাহ, মানে চ্যানেল দিয়ে, মানে প্রচন্ড গরম ভাইটার ভিতরে, এইভাবে কিন্তু আমরা ভিডিও করি, অনেক কষ্ট হয় আমাদের, বুঝতে পারছেন। তো আমি কিছু করে দেখাবো না, ব্লেন্ডার তো সব তো হবেই, না হলে আপনার ব্লেন্ডার আমাকে, আমার ব্লেন্ডার আমাকে দিয়ে দিবেন, আপনার ব্লেন্ডারের টাকা আবার ইনশাল্লাহ আপনাকে আমি ফেরত দিয়ে দেব। এবং এখানে যদি দেখেন, এই যে দেখেন ব্লেন্ডারটা 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 2SP হাই ডিউটি মোটর, তাই না? তো আপনার 2SP মানে 2000 ওয়াট না, 2SP মানে হচ্ছে আপনার 1500 ওয়াট এবং 4টা জগ। এবং এটা যদি আপনারা একটা জিনিস দেখেন যে এটা কত আরপিএম এবং কত ওয়াট, এখানে লেখা আছে দেখেন 1800 মানে 18000 আরপিএম টানা আপনার 1 থেকে 5 মিনিট টানা চালাতে পারবেন, আর শুধু চালান তাহলে 30 মিনিট চালাতে পারবেন। এখানে লেখা আছে দেখেন ওয়াট 2SP মানে 1500 ওয়াট, এটার সাথে একটা ব্যাগ দেওয়া আছে ফ্রি, এটা আমি দেখাইলাম না, এটার সাথে একটা ব্যাগ কিন্তু অলরেডি ফ্রি দেওয়া আছে। এবং এটা হচ্ছে কিন্তু মিয়াকো কোম্পানির এবং 100% এটা কিন্তু ইন্ডিয়ান, মানে স্টিল ব্লেন্ডার যা আছে সবই কিন্তু ইন্ডিয়ান। আমি আপনাকে নিচে একটু দেখাই, এই দেখেন। এবং মোটরটা যদি দেখেন আপনার সম্পূর্ণ স্টিল কভার করা, কিন্তু মোটরটা কত চমৎকার দেখছেন, খুবই সুন্দর কিন্তু একটা, মানে লালের ভিতরে কিন্তু চমৎকার একটা মোটর। আর এই জিনিসটা একটু এখানে আপনারা দেখেন যে অটোমেটিক সার্কিট ব্রেকার কিন্তু এখানে দেওয়া আছে। অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু মোটরটা বন্ধ হয়ে যায়, জ্বলবে না পুড়বে না, কিন্তু আবার মোটরটা ভালো থাকবে সেফটির জন্য। অনেক সময় দেখা যায় কি যে লোডটা বেশি পরিমাণ দিয়ে দিয়েছেন, তো সেক্ষেত্রে কি হবে, আপনার এটা পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আবার নিজে নিজেই কিন্তু এটা চালু হবে, বুঝতে পারছেন। এইটা হচ্ছে মোটর এবং অটোমেটিক সার্কিট দেওয়া, এবং এখানে লেখা আছে একদম খোদাই করে, এটার গায়ে মেড ইন ইন্ডিয়া একদম খোদাই করে দেওয়া আছে, মিয়াকো কোম্পানি। আর মিয়াকো কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে আসলে আপনাদেরকে নতুন করে আমাদের বলার কিছুই থাকে না। কিভাবে আপনারা চালাবেন আমি আপনাকে দেখেন, দেখেন কিভাবে চলতেছে। এবং এটা 3টা স্পিড, আপনারা সরাসরি আসলে দেখলে বুঝবেন যে 1500 ওয়াটের ব্লেন্ডারটা আসলে কত পরিমাণে স্পিড। কিন্তু এখানে এটা হচ্ছে পালস সিস্টেম, আপনি করবেন ছেড়ে দিবেন, করবেন ছেড়ে দিবেন। আর এই বাটিটা কিভাবে বসাবেন, অনেকে বলেন যে বাটিটার একটু প্রবলেম হয়, এই বুশগুলো ভেঙে যায় কিংবা এটা প্রবলেম হয়, আসলে এটা আমাদের নিজেদের ভুলের কারণে হয়। তো এই যে দেখেন এখানে কিন্তু লক সিস্টেম, আর এই জায়গাটা হচ্ছে আপনার লক সিস্টেম। তো সেক্ষেত্রে একটু কষ্ট করে আপনাদের বসায় নিতে হবে, যে লক করে দিলেন এখন আপনি চালান, এটা নষ্ট হওয়ার মতো কোনো গ্যারান্টি নেই। দেখেন কীভাবে এটা চলতেছে। তো এই দেখেন এইভাবে যখন চলবে ইনশাল্লাহ এটার ভিতরে আপনি কী করতে চান সবই ইনশাল্লাহ আপনি এটার ভিতরে করতে পারবেন, কোনো না নাই। তো এইটা মোটর গ্যারান্টি পাবেন কিন্তু 1 বছরের, 1 বছরের ভিতরে মোটর জ্বলে যাক, মোটর পুড়ে যাক, মোটর যা কিছু হোক সব কোম্পানি দিবে, প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এগুলার যে প্রাইস আছে ভাই একদম রিজনেবল প্রাইসের ভিতরে একটা কোয়ালিটিফুল জিনিস কিন্তু আজকে আপনারা পাবেন। এটার মূলত প্রাইস 1500 ওয়াট ব্লেন্ডারটার, এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 6800 টাকা। তো আপনাদের জন্য যারা এই চ্যানেলটা দেখতেছেন, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানানো। তো রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6800 টাকা। এটা আপনাদের জন্য 15 দিনের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শোরুম এসে দেখে নেবেন, আমাদের মিয়াকোর শোরুম, এটাই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স 139 140 141 নম্বর দোকান। ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, একটু বলে নিয়ে দেখাই দিব না, সমস্যা নাই। আর ঘামে গেতেছি তো ভাই, আশা করি সবাই ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।